আসসালামু আলাইকুম। হে গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আবার চলে আসলাম আপনাদের সামনে। তো আজকে আমি সম্পূর্ণ ভিন্ন টপিকে একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমি দেখাবো যারা বিশেষ করে বাইক পছন্দ করেন বা যাদের সাইকেল বা বাইক নিয়ে যাদের আগ্রহ বেশি, তাদের জন্য মতো আজকে ভিডিওটা হবে। তো আশা করি আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আজকে আমি যে সাইকেল আপনার দেখাবো এটি হলো আমাদের ইঞ্জিন চালিত সাইকেল। যাদের ইচ্ছা যে আপনারা ঢাকা শহরে একটা বাইক কিনবেন, বিশেষ করে বিভিন্ন ধরনের 100 সিসি বা 150 সিসির বাইক অনেকে বিভিন্ন সময় ইউজ করেন। যারা লং ট্যুরে যান তাদের জন্য বাইক ঠিক আছে, বাট যারা ঢাকার মধ্যে আপনার দেখা যায় বাসা দিয়ে অফিস মোটামুটি 5 কিলোমিটার দূরে, তো তখন দেখা যায় আপনাদের বাইক নিয়ে বের হওয়াটা একটু টাফ হয়। অনেক সময় দেখা যায় আপনার বিভিন্ন সময় বিভিন্ন কাগজপত্র আপনার বাসায় ভুলে রাখেন বা বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়, বিশেষ করে ঢাকার শহরে। এবং যখন জ্যাম থাকে তখন কিন্তু আমাদের বাইক নিয়ে যখন সিগন্যাল দেয়, তো আমাদের বাইক নিয়ে কিন্তু সামনে যাওয়াটা একটু ঝামেলা হয়। তো যদি আপনার এরকম একটা সাইকেল থাকে নিয়ে আসো, যদি আপনার এরকম একটা সাইকেল থাকে তখন আপনাদের দেখা যায় খুব ইজিলি আপনারা এটিকে চালাতে পারবেন। এবং এটি ফিচার্স আপনি মোটামুটি একটা বাইকে যে ফিচার্স আছে আপনি এই সাইকেলে ঠিক সেম ফিচার্স পাবেন। তো আমি আপনাদের দেখাই এখানে কী কী আছে। তো এই ইঞ্জিন চালিত সাইকেলের যে বিষয়গুলো, এখানে একটা 50 সিসির একটা ইঞ্জিন ইউজ করা হয়েছে। এবং এইখানে আপনারা দেখা যায় যে এখানে সামনে নিয়ে আসো, এইখানে দেখা যায় যে আমাদের ট্যাঙ্কি আছে একটা, যেখানে আপনি পেট্রোল, ডিজেল বা অকটেন খুব ইজিলি ইউজ করতে পারবেন। তো এটি বানানোর একটা সুবিধা কি, আপনার এই সাইকেল যদি আপনি নিজে বানান, আপনি নিজের মতো করে খুব সহজে আপনি সাইকেলটিকে বাসায় নিজে নিজে ঠিকঠাক করতে পারবেন। আপনাদের দেখা যায় একটা বাইক ঠিক করার জন্য আপনাদের একটা গ্যারেজে যাওয়া লাগে, আপনাদের সাইকেল সেই বাইকটিকে দেখা যায় এইভাবে ঠেলতে ঠেলতে আপনার মোটামুটি শরীরের মাথা দিয়ে পা পর্যন্ত ঘাম চলে যায়, তারপর আপনার বাইকটি ঠেলে নিয়ে যাইতে আপনার গ্যারেজে ঝামেলা হয়। আর আপনি সাইকেলটি জাস্ট আপনার কোনো কারণে এটি তোল শেষ হয়ে গেছে বা কোনো কারণে সমস্যা হয়েছে, আপনার এখানে প্যাডেল আছে, এখানে নিয়ে এসো, এখানে যে প্যাডেল আছে আপনি খুব সহজে প্যাডেল দিয়ে জাস্ট নর্মাল সাইকেলের মতো করে আপনি চালাতে পারবেন। তো আপনি এখানে শুধু যে আপনি বাইকের ফিল পাবেন তা না, আপনি এখানে সাইকেলের ফিল 100% পেয়ে যাবেন এবং বাইকের ফিল তো পাবেনই। এবং এইখানে হর্ন আছে, আপনারা চাইলে খুব সহজে হর্ন বাজাতে পারবেন। তো এইখানে সো আপনারা বাইকের সম্পূর্ণ ফিল আপনি এখানে পাবেন। যেমন এখানে একটা হর্ন আছে, তারপরে এখানে হেডলাইট আছে। তো এখানে আমি দেখাই, এখানে আমাদের যে ট্যাঙ্কি আছে, সামনে কাছে নিয়ে আসো। তো এখানে যে ট্যাঙ্কি আছে, ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন, এখানে বাইকের মতো যেভাবে আপনার তৈল বন্ধ অন অফ করার সুইচ আছে। তারপর এখানে একটা ফিল্টার আছে, যেখানে আপনার তৈল মধ্যে কোনো ধরনের কোনো জাম থাকলে বা কোনো সমস্যা থাকলে বা কোনো ময়লা থাকলে সেটি এখান দিয়ে ফিল্টার করে এইখানে আসে। এরপর এইখানে আরেকটা আছে। তো আমার বাইক সম্পর্কে বা আমার এই সাইকেল সম্পর্কে খুব 100% আইডিয়া নেই, বাট আমি যে মোটামুটি আমার কাছে যা মনে হইলো, এটি আপনারা খুব সহজে এটি বানাতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন, এইখানে আমাদের একটা চেন যেটা ইউজ করছি, এটা যে আমরা যে বাইকে যে চেনগুলো ইউজ করাই অনেকটা সেম রকমেরই খুব মজবুত একটা চেন এখানে ইউজ করা হয়েছে। এবং এইখানে আমরা ইউজ করছি আমাদের ড্রোনের যে লিপো ব্যাটারি আছে, সেটি আমরা এখানে ইউজ করছি। কাছে নিয়ে এসো, এখানে একটা আমরা 1100 মিলিঅ্যাম্পিয়ার একটা লিপো ব্যাটারি ইউজ করা হয়েছে, যেটা দিয়ে আমাদের এই ফুল আমাদের বাইক বা আমাদের এই সাইকেলটির সম্পূর্ণ পাওয়ার আমরা এখানে দিতে পারি। এবং আপনি এই ব্যাটারি যদি একবার চার্জ দিয়ে আপনার এই সাইকেলের সাথে লাগিয়ে নেন, আপনি প্রায় 1 মাসের মতো এটি দিয়ে আপনি ব্যাকআপ পাবেন। তা এখানে আপনাদের এক্সট্রা কোনো চার্জ বা এক্সট্রা কোনো ব্যাটারির প্রয়োজন হবে না। সো এই ছিল মোটামুটি। আর এখানে সামনে নিয়ে এসো, এই যে আমাদের এইখানে দেখতে পাচ্ছেন, আমাদের এখানে দুটি হেডলাইট আমরা এখানে লাগিয়ে নিয়েছি, এই যে হেডলাইট লাগিয়ে নিয়েছে এবং এইখানে দুটি লাইট লাগানো আছে। এবং এখানে মোটামুটি সাইকেলের মতো আপনাদের যে পিক আপ আছে, সবই মোটামুটি আছে। এই যে এটি ঘুরালে ঠিক বাইকের মতোই আপনার একটা ফিল পাবেন। তো এই ছিল মোটামুটি এটি। আর এই যে দেখতে পাচ্ছেন এইটা প্লেন, এটি হলো আমাদের আরসি রিলেটেড, এটি নিয়ে আমি ভিডিও নিয়ে আসতেছি খুব রিসেন্টলি। তো যাই হোক, এই ছিল মোটামুটি এই সাইকেলটি সম্পর্কে। আপনারা অনেকেই অনেক সময় কোশ্চেন করে থাকবেন যে ভাই এটি কীভাবে কী বানাতে হয় বা কীভাবে কী করতে হয়, সেটি কীভাবে আপনারা এটি বানাবেন বা এটির ডিটেলস জানতে হলে সবুজ আলীর চ্যানেল আছে আমার ছোটো ভাইয়ের একটা, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। প্রথমে আপনার একটা লিঙ্ক পাবেন, আমি সেখানে তার চ্যানেলের একটা ভিডিও আমি শেয়ার করবো, আপনারা চাইলে সেখান দিয়ে দেখে নিতে পারেন। এবং যদি এটি আপনাদের বানানোর ইচ্ছা হয়, তাহলে আপনারা তার সাথে যোগাযোগ করলে মোটামুটি একটা আইডিয়া পাবেন। তো এই ছিল আজকে ভিডিও, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। এবং আপনার যদি ভিডিওটি ভালো লাগে, অবশ্যই ভিডিওটি একটি লাইক দেবেন এবং অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে এখান দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন মাস্ট। তো এই ছিল আজকে ভিডিও, দেখা হয় পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।